Yes, sir. রেকর্ড করে আরম্ভ করে দিলাম। চলো আমরা যেটা দেখবো, পেটিএমে কিভাবে করে একটা অ্যাকাউন্ট বানাবে খুব ইজিলি, ফটাফট কি কি জিনিস করা যাবে। ফার্স্ট পেটিএম উইল বি দ্য অপশনস, ঠিক আছে, হাউ ইউ ক্যান মেক ইট। সে ধরে নাও যে সুমিতের অ্যাকাউন্টটা আমি পেটিএমে বানাচ্ছি, কিভাবে করে আমি প্রসিড করছি সেটাকে দেখিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বার বলো সুমিত। 9 8 3 0 9 8 3 0 9 1 6 5 3 4 6 5 3 4 ইমেল আইডি কোনটা দেবো, সুমিত AGARWAL আগরওয়াল 92@yahoo.co.in। এবার পাসওয়ার্ডটা দিয়ে দাও। কন্টেন্ট আবি বহুত আয়েগা, বাট কন্টেন্ট কে এসে বানানা হ্যায় কি বন্দা কো পড়না হি পড়না হ্যায়। That is basically the our the challenge for the content writer. Every daily thousands and thousands. Abhi print media se banda aa raha hai digital mein. To dekho kitna content aur bhi produce hoga. So 2.0. So this is a huge content 2.0. Now we are today we are discussing, we are launching a new course. In fact, from tomorrow itself the promotion will start. We have clubbing together with the Public Relations Society of India, and they have a course. Previously, it's a beyond the classroom, and it was pretty successful course. And it partnering with the CIA, we are blending the digital. Then after discussing, a new terms come up, and the course name will be launching with a digital PR 2.0. So we are the first people who will peer course. Yeah, that all the media, the people will get a mentorship from like the all the big shots like Rita Bhimani, Agnimita Paul, and all the media things. No, I'm not layman here. So in that cases, so that people will be attached with them, and they will get a live exposures into the ITC hotel for the 3 days exhibitions and all. They will also participate into the Engage 2017 whole programs conducted through them. Means they will also participate on that programs. এরকম অনেকগুলো planning আসছে. Photography exhibitions also happen. So we are coming up with this digital PR 2.0 course name. So especially for the media and press, news. Web 2.0 भी है ना sir. उसका ही तो tune किया है. তোমার পাস আমি কেন বলো 1996 1996 Sumit Agar Mail Create Your PayTm Alert. Your mobile number has been verified. However, another mail exists. However, another PayTm account exists with this mobile number. Did you create an account? Answer: No, I didn't. By doing this, this mobile number will be added to your account. Please confirm if you continue. Next.
you have successfully claimed your mobile, the mobile number, we will redirect to the PayTm into the 15 seconds. So sign up is completed. Okay, the sign up is completed, but this you have to understand, ma'am, please. Sign up is very, it's a two minutes se eta hoye jay mane 2 minutes er kaaj kintu mathay rakhbe eta through te je ekhon amar sign up holo. This sign up will empower you to pay someone and get payment up to 10,000 rupees. 10,000 rupees. আপনি কাউকে টাকা পাঠাচ্ছেন তখন আপনার স্ক্রিন ফলো করুন, আপনাকে নিয়ে ডিসিশনটা নিয়ে তবেই কিছু করা যাবে. আচ্ছা এখানে আমরা চলে যাই, আপনি দেখতে পাচ্ছেন তো এখন? হ্যাঁ ঠিক আছে, আমার অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেল, অ্যাকাউন্টটা আমার এই এই অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেল, সুমিতের অ্যাকাউন্টটা তৈরি হলো, রাইট? এবার আমি যদি কাউকে টাকা পাঠাতে চাই বা কোনো কিছু, এটা যেমন আমার এখানে আছে দেখুন, এই যে ফিস আছে, যদি আমি কোনো ফিস দিতে চাই বা কোনো কিছু করতে চাই, তো আমি এখানে বিভিন্ন ক্যাটাগরি আছে, ক্যাটাগরিতে যাবেন, তখন ক্যাটাগরি আপনাকে চাইবে যে তুমি যখন ফিস দিতে চাইবে বা কোনো কিছু, তো ওখানে বিভিন্ন অলরেডি ফিসের বিভিন্ন জায়গা থেকে ও নেয়, মানে বিভিন্ন ইনস্টিটিউশন এখানে এনটাইটেল আছে, তো তাদের সেখানে সেটাকে চুজ করে আপনি আপনার কার্ডের ডিটেলস দিয়ে দিতে পারেন, বা আপনার এখানে ওয়ালেটে টাকা থাকলে সেখান থেকে আপনি দিয়ে দিতে পারেন, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। এবার ধরে নিন আপনাকে কেউ পাঠাবে, আপনি কাউকে টাকা এখানে দেবেন, তখন আপনি এখানে দেখে নিন যে আগে আপনাকে তো এখানে টাকা থাকতে হবে ফার্স্ট অফ অল, মানে এবার এখানে টাকা দিতে গেলে আপনাকে ওই অ্যাকাউন্ট থেকে দিতে হবে, আপনার কার্ডের থেকে দিতে পারেন, কার্ডে থেকে দিতে পারেন, দিয়ে দিতে পারেন। আমি ওকে পাঠাতে হবে নাম্বার, মানে টাকা পাঠাতে হবে। আচ্ছা এখানে কার্ডের নাম্বার কোথায় সেভ করে রাখা জায়গা আছে না, ওটাও একটু দেখিয়ে দিন না। কারণ এটা হলে আপনি 25,000 অবধি আপনি প্রতি মাসে আপগ্রেড করতে পারেন, মানে জমা রাখতে পারেন। হ্যাঁ না, আপনি 1,00,000 অবধি আপনার ফান্ডে নিতে পারেন, এবং প্লাস এখানটাই দেখে নিন এই যে সেকশন আছে রিকোয়েস্ট নিয়ারেস্ট পেটিএম কেওয়াইসি সেন্টার, এই ডিটেলস গুলো নিয়ে যেতে হবে, আধার কার্ড, পাসপোর্ট, হ্যাঁ, ভোটার কার্ড, ড্রাইভিং লাইসেন্স বা এগুলো নিয়ে, নিয়ারেস্ট আমাদের এখানে হচ্ছে যে সৌম্য মজুমদার, এই অ্যাড্রেসটা আছে 197 কমিউনিকেশন লিমিটেড 6th floor, আজকালে যে বিল্ডিংটা আছে, আজকালে বিল্ডিং এর ঠিক পিছনের বিল্ডিং এর 6th floor ইকো স্টেশন নাম আছে, ও 6th floor পেটিএম এর অফিস আছে, ওখানে গিয়ে একটা ফর্ম দেবে, এক কপি ছবি নিয়ে যাবেন,
ঠিক আছে, দু কপি ছবি নিয়ে যাবেন, এদের ডকুমেন্টস গুলো নিয়ে যাবেন। তখন ওখানে অ্যাকাউন্ট নাম্বার দিতে হয়, ওখানে অ্যাকাউন্ট নাম্বারে আপনার এই মোবাইল নাম্বার দিয়ে দেবেন, যে নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্টটা খুলেছেন। করে নিয়ে 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টটা আপগ্রেড হয়ে যায়। অ্যাকাউন্ট নাম্বার বলতে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার না, এই পেটিএম অ্যাকাউন্ট নাম্বার, পেটিএম অ্যাকাউন্ট নাম্বার নো, নেভার চার্জ বাবা, ওই যেটা দিয়ে লগ ইন করলাম, যেটা দিয়ে রেজিস্টার করলাম আমি, সেটাই ফোন নাম্বারটা। এবার এখানে আপনি ছবি ভবি দিয়ে এটা অ্যাকাউন্টটাকে সেটিং করবেন, আর ডিটেইলস করবেন, সেগুলো আপনি আস্তে আস্তে করে। কার্ড নাম্বারটা কোথায় রাখতে কি, কার্ড নাম্বার সেভ করার একটা জায়গা আছে যেখানে বারবার আপনি কার্ড নাম্বার ইনিশিয়ালি টাকা যখন মানে যখন ব্যাংকে যখন অ্যাকাউন্ট খুলছে তখন কিছু টাকা জমা রাখছে, তখন এখানে সেভাবে কি হবে করা যায়? এই যে করা যাচ্ছে দেখুন, দেখিয়ে দিচ্ছি আমি। পেটিএম ওয়ালেট মা, আমার কার্ড থেকে কিছু টাকা নিয়ে ওয়ালেটে রাখা যাবে? ১০০ টাকা আমি ওয়ালেটে রাখবো, ঠিক আছে, আমার ওয়ালেটে এখন জিরো আছে ওয়ালেট ব্যালেন্স, তো আমার থেকে ডিটেইলসটা নিয়ে নেবে, নিয়ে আমার এখানে দিয়ে দেবে। খুলতে অনেক সময় লাগে পেটিএম। নো, ইটস ফাস্ট, ফাস্ট দেন আদার। প্রসেসিং চার্জ ভি লাগতা স্যার? নো, ওয়ান অফ প্রসেসিং, বাট না, ইয়ে ওয়ালেট মে দেনে সে উতনা নেই লাগতা। কিনা আপকা কার্ড নাম্বার দো, কার্ড কই? কার্ড তো সিকিউরিটি পারপাস আমি ইয়েটাকে ভিডিওটাকে আমি পজ করে রাখছি। সো আমরা কি করলাম, কার্ডের নাম্বারটা দিলাম, এক্সপায়ার ডেট এবং দিলাম, তারপর সিভিভি নাম্বার, কার্ডের ঠিক পিছনে একটা তিন ডিজিটের একটা নাম্বার থাকবে, সেই নাম্বারটা দিয়ে দিতে হবে, দিয়ে পে নাও। হ্যালো, এবার তোমার ওয়ান টাইম ওটিপি সেন্ড, তোমার মোবাইলে একটা ওটিপি দেওয়া আছে, দেখো। এই নাম্বারটা দিয়ে স্টেট ব্যাংকে করা আছে? ভেরিফিকেশন কোড সেম অ্যাজ ওটিপি? না, দিস ইজ দ্য ভেরিফিকেশন কোড, এটা বোধহয় আগে এন্টার হয়েছে, ওটিপি আসেনি। ওটিপি সেভটি মোবাইল নাম্বার এন্ডিং উইথ 0560 হবে, এসছে বোধহয়, ট্রানজেকশন এবং 1000 দেখাচ্ছে, 10000 10000 দেখাচ্ছে।
না না এটা ওটিপি না দেওয়া হতে তোমাদের টাকা কাটবে না, সেটা নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু সেটা এরকম দেখানো তো কোনো কথাই নেই। 100 দিচ্ছি ও 10,000 নিয়ে নিচ্ছে কেন? এনিওয়ে ওটা দেখতে হবে, অ্যাকাউন্টের একটু দেখে নিতে হবে। ইমেলে একটা ভেরিফিকেশন কোড যাবে, ওটাকে ভেরিফাই করে দিই, ইমেলটাও ভেরিফাই হয়নি তো। নরমালি অ্যাড টু মানি এখান থেকে হয়, আমি আমার অ্যাকাউন্টটা কি আপনার আমার ওয়ালেটে ঢুকে আমি ওকে টাকা পাঠিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন যে এখানে হচ্ছে হচ্ছে কি হচ্ছে না। আমি প্রসিডিউরটা অনেকটা বুঝে গেছি, কোন ওটিপি করার পর কি হতো? ওটিপি করার পর কি না এক লিংক আপ হতো ব্যাংক কে সাথে, আপকো এক ওটিপি নাম দিয়ে ও নাম্বার দেঙ্গে তো পেটিএম যায় না, উস নাম্বার সে আইডেন্টিফাই কর লেগা, আইডেন্টিফাই করনে কো অ্যামাউন্ট জিতনা কা আপকো ওটিপি হে এখান থেকে পে করে দিবে। अच्छा, उसके बाद आपको एक रेफरल जो नंबर है वो दे देगा रेफरेंस में, इनकेस यदि फर्दर आपका ट्रांजेक्शन डन नहीं होता है, पैसा कट जाता है, तो आप paytm.com में कॉल करके वो रेफरल नंबर देखे, वो देखे वो आपको फिर वो लोग अपना जैसा अपना टैट होगा उसके हिसाब से प्रॉब्लम सॉल्व करेगा। अच्छा, मेरे अकाउंट से जो अमाउंट डेबिटेड हुआ है वो यहाँ पर दिखाएगा? आपको एक मेल आई डी में उसका पूरा रेफरेंस आ जाएगा, मेल आई डी पर रजिस्टर्ड मेल आई डी में তারপরে এবার ওখান থেকে আপনি যখনই কোন আর ডিটেলটা যখনই পেমেন্ট করবেন আপনার মেল আইডি মেল ভেরিফিকেশন কোড থাকবে। আমি দেখে দিচ্ছি আমার অ্যাকাউন্ট থেকে ওকে আমি টাকা পাঠাচ্ছি, টাকা পাঠালে তাহলে আপনি দেখতে পাবেন। আমার অ্যাকাউন্টটা কি হবে কালকে দেখে নেবেন, তোমার ইমেলে ইয়াহুর ইমেলে একটা ভেরিফিকেশন মেল যাবে, ওটাকে ভেরিফাই করে দাও, অ্যাকাউন্টটাকে ইয়ে করে দাও। হ্যাঁ, কে বলে নিশাকে ফোন লাগাও তো, বলো স্যার বলো কি ইমিডিয়েট আপনি ফোন করতো, বলো কি স্যার বলা না আপনি দেখে নিতে হবে মোবাইলটার সাথে ওটা কনফিগার করা আছে কিনা, সেটাও দরকার। বাবার ফোনে গেছে বা কেউ একজনের ফোনে গেছে, সেটা হতে পারে। এটাকে আলাদা রেখো, অনলাইনের জন্য এটাকে রেখো না, মার সাথে যেটা রয়েছে সেটা মার সাথে থাক, তোমার একটা আলাদা, তুমি ICICI বা সবচেয়ে বেটার হয় ICICI তে একটা খুলে নাও, 10,000 টাকা লিমিট রাখবে, 10,000 টাকা বেশি রাখবে না। ফোন আপনার কাছে রাখো, ফোন জিরো মিনিট আগে, ওকে। আবার ডেবিট কার্ড পেতেও তো টাইম লাগবে না, সঙ্গে সঙ্গে দিয়ে না না বে কোথায় যাও তুমি? আমার দেখুন ওয়ালেটে 4,000 টাকা পরে রয়েছে, ঠিক আছে। তো আমি এখন সুমিতকে আমি টাকা পাঠাতে চাই, তো কিভাবে আমি পাঠাবো সেটাকে দেখে নিন। আমি এখানটায় ওকে
সেন্ড মানি। एक क्वेश्चन मेरे यहाँ करूँ? हाँ बोलो। विदाउट आपका वॉलेट अमाउंट है हम ट्रांसफर नहीं कर सकते हैं? नहीं कैसे? हाँ वो भी कर सकते हो थ्रू यहाँ पे नॉट नेसेसरी कि आपको वॉलेट में पैसा रहना चाहिए। जैसे कि मैं गैस का और इसका देता हूँ तो उसमें वॉलेट में पैसा नहीं रहता, तो मैं मेरा वो कार्ड से मैं पेमेंट कर देता हूँ। तो कोई कोई प्रॉब्लम नहीं, आराम से आराम से। हाँ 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 नॉट नेसेसरी अभी है इसलिए दे रहे हैं, नॉट नेसेसरी कि डायरेक्ट कार्ड से पेमेंट हो जाए, जरूरत नहीं। PayPal तो मैं लिंक कर दूं ताकि कल के ICICI से गुस्सा कर दूं सर, এটা হয়ে গেল না আর্টিকেলের আর পার্টস গুলো একটু বলে দেন। আর্টিকেলের কি বলবো, এটা টাইটেল নিয়ে বললেন relocating क्या बोल रहे, relocating last for your job, relocating for your job, अच्छा टॉपिक है मुंबई के लिए। मतलब कोई वहाँ एरिया से दूसरे एरिया अगर वहाँ पर जॉब नहीं मिले तो जाने नहीं जाते। जैसे मैं मुंबई में था, I was in place called Dombivli, सेंट्रल लाइन में। मुझे अगर अंधेरी में कोई जॉब मिला, मिला भी था, लेकिन लोग इंटरव्यू में पूछते हैं कि आप कहाँ रहते हैं, मैं बोला कि डोंबिवली में रहता हूँ, तो बोले कि आपको यहाँ शिफ्ट करना पड़ेगा। हाँ PayTm में ये थे कि ये PayTm এর অ্যাকাউন্টে ঢুকে টাকাটা দেবো কোথা থেকে, ওটা এই অ্যাপস থেকে দিতে হবে না? হ্যালো, ওরে মেরে, হ্যালো, হ্যাঁ PayTm এ কি আমাকে অ্যাপসটা ইনস্টল করে তারপরে? এমনি ডেস্কটপে হচ্ছে না? না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ম্যাডাম আমার চালু, ম্যাডাম এগুলোতে অবস্থা এখনো ডেস্কটপ করেনি, ডেস্কটপ করেনি। ডেস্কটপ সে আপ ট্রান্সফারই কর সকতে হ্যাঁ, নহীঁ কর সকতে, ট্রান্সফার করনা হোগা, মতলব অ্যামাউন্ট ট্রান্সফার ডেস্কটপ সে নহীঁ হোগা। Only you can give the recharge or something, you can do it. आपको उसमें देख भी नहीं है ना, बताया ना लिंक टाइटल जनरेटर, उसमें जाके वो मारिए लिंक, उसमें बहुत सारा मतलब एक से एक टाइटल मिल जाएगा आपको। linkbaitjenerator.com गूगल में जाइए। अच्छा तुम्हारे এটা মাথায় থাকলো তো যে এটার যেটা করণীয় হলো অ্যাকাউন্টটা আমরা বানিয়ে নিলাম। অ্যাকাউন্ট আমার বানানো হয়ে গেছে, অ্যাকাউন্ট বানানোর পরে এবার আমাদের যেটা কাজ থাকে সেটা হচ্ছে যে মূলত আমাদেরকে ইয়ে করা, বেড ব্লক টাইটেল জেনারেটর। আমাদের অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেছে, অ্যাড্রেস ফ্যাড্রেস দিয়ে দেবে সুমিত, অ্যাকাউন্টে ঢুকে অ্যাড্রেস ফ্যাড্রেস দিয়ে দেবে, অ্যাড্রেস দিয়ে দেবে, তারপরে এবার আমাদের এখানে রিকোয়েস্ট ওয়ালেট আপগ্রেডের, এখানে তোমার অ্যাড্রেসটা রয়েছে, অ্যাড্রেসটাকে ঢুকে নেবে, যেটা তোমার ওই সলেকের ওয়ান যে যেটা রয়েছে এই যে রিকোয়েস্টে PayTm KYC, কারণ কি তুমি ওটা চাইলে ওরা আসে রিকোয়েস্টে ভিজিট ফর্ম আমার এজেন্ট, তো আস্তে আস্তে এক মাস লেগে যাবে, তার থেকে নিজে গিয়ে করে নিলে ওই দিনের দিনের দিন হয়ে যায়, ঠিক আছে? ওটাকে করে নেবেন, এখানে ভিজিট নিয়ারেস্ট, তো যখন তুমি পরের দিন আসবে
অ্যাকাউন্টটা করে নেবে। এখানটা জাস্ট আজকালের অফিস, মানে হচ্ছে ফিলিপসের গলিটা, ওখানে গিয়ে তার ছতলায় একটা ফর্ম দিয়ে দেবে, ফর্মটা ফিল আপ করে ছবিটা লাগিয়ে দেবে, দিয়ে প্রসিড করে দেবে, ওটা তোমার অ্যাকাউন্ট হয়ে যাবে। তো 1,00,000 টাকা অবধি অ্যাকাউন্টে রাখতে পারবেন, কিন্তু পার মান্থে 25,000 অবধি আপনি ট্রান্সফার করতে পারবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে যখন আপগ্রেড হবে, আর আপগ্রেড না হলে সেটা 10,000। দাঁড়াও কারণ হচ্ছে আমি তোমাকে টাকাটা পাঠাচ্ছি তো। আপনি মোবাইলে করলে কোথা থেকে দেখলে? আরে মোবাইলে আগে তো আমি তো লোডটা তো করবো রে ভাই, লোডটা না করে আমি কি করে দেখাবো? টাকা পাঠাচ্ছি তুই পাঠাতে। বহুত সারা मैं डोमेस्टिक भी मिलेगा, इंटरनेशनल भी मिलेगा, ओवरसीज भी। Lot of the youngsters today don't want to go for a job, they want to go for startups. Which is one way good, but it doesn't come without its dark side. Yeah. I mean, those go to Middle East now. I'm not getting such good deals. Coming back every 6 months. Crucial facts you need to ponder before relocating. Startups are moving into financial based solutions. In fact, Arun Tiwari started tax mantra. If you look at media, Shraddha Sharma started your story and now she is. I tell you something, Sumit. Media, print media is decline, on the decline. Nobody knows that. I'm not talking about print. Your story is totally digital, right? So if you look into the content. Okay, this is a basically the apps, right? This is the apps which is installed, right? Now I am clicking into the pay.
allow, enable. Okay, got it. तो स्कैन बार है, स्कैन करेंगे तभी दिखाएंगे। नहीं, मोबाइल नंबर टू पे। तुम्हारे ये टा बोलो, नंबर तुम्हारे मोबाइल नंबर टा बोलो। 98 30 double one 65 34 98 30 11 6534 right? Yes. तो आमी ये के 10 টাকা মিষ্টি খাওয়াচ্ছি ঠিক আছে হ্যাঁ স্যার আমি সব মিল কে আছে কনফার্ম পেমেন্টটা আছে ওকে হ্যাঁ রিসিভ 10 টাকা মেসেজ টু দ্য অ্যাঞ্জেল থ্যাঙ্ক ইউ বলো থ্যাঙ্ক ইউ না আজকে ডিসকাশনের একটা ট্রিট পেন্ডিং ছিল ওটা পেয়ে গেলাম আর কি ওই অ্যাকাউন্ট ঠিক আছে সো দিস ইজ দ্য দিস ইজ সো ইজি মিন্স ইটস ট্রান্সফার উইদ ইন আ মিন্স জাস্ট ম্যাটার অফ সেকেন্ড না ম্যাটার অফ সেকেন্ড হ্যাঁ বলো হ্যালো হ্যালো हाँ बोलो हेलो I'll tell you in the future media lies in citizenship dilemma which I'm talking about and media literacy good we'll speak on that next time okay ठीक है तो पेटीएम আমাদের হয়ে গেল পেটিএম না এবার পেপলটা করে নিন হ্যাঁ হ্যালো হ্যালো হ্যাঁ হ্যাঁ দেখেছি আমি এই মুহূর্তে হ্যাঁ এই মুহূর্তে দেখলাম আমি আমি দেখছি আমি ক্লাসে আছি আচ্ছা ইয়ে পেটিএম এর ওটা হয়ে গেল ওটা পেটিএম এর শুধুমাত্র কাজও রইলো ওখানে গিয়ে ফর্মটা ফিল আপ করা আশা করি আপনারাও নিজেরা নিজেরা ওটাকে করে নিতে পারবেন অ্যান্ড দিস গুড মিন্স অনেক কেসে বেসিক্যালি ইটস ভেরি ইজি দে উইল অনলি আস্ক দ্য পেটিএম বিকজ ইটস ভেরি ইজি টু থিং সো পে আমি তোমাকে টাকা পাঠিয়ে দিচ্ছি পেটিএম এ তুমি কাজ আরম্ভ করো সো ইউ আর গেটিং পেড অলসো ইউ আর আমি এখানে রিটার্ন ব্যাকের কোনো গল্প নেই আচ্ছা দিস ইজ ইন্ডিপেন্ডেন্ট অফ অল আদার মিডিয়া মানে অল আদার সাইটস অল আদার সাইটস ইটস টোটালি ইন্ডিপেন্ডেন্ট ইটস লাইক আ ব্যাংক অ্যাকাউন্ট ইউ হ্যাভ নাও এখান থেকে টাকাটাকে আপনি ব্যাংকেও ট্রান্সফার করতে পারেন আপনি ওখানে কিনতে পারেন আবার ওখান থেকে কাউকে দিতে পারেন দ্যাটস ইওর ওয়ালেট দিস পেপাল রাইট আগে পেপালে অ্যাকাউন্ট করেছিলে কোনো কিছু কি পেপাল মে তো ইন্ডিয়া টু ইন্ডিয়া কাম নেই করতে না স্যার